আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই কিচেন। আজ আমি আপনাদেরকে ভেজিটেবল হাক্কা নুডলস তৈরি করে দেখাবো। তো আসুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আমি একটা বলে 200 গ্রামের মতো নুডলস সেদ্ধ করে নিয়েছি। নুডলসগুলো আমি সেদ্ধ করে পানি ঝরিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে মেখে রেখেছি যাতে নুডলসগুলো একদম ঝরঝরা হয়। এখানে আমি একটা প্লেটে 3 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, রেড, ইয়েলো এবং গ্রিন। আমি ক্যাপসিকামগুলোকে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কিছু গাজর কুচি নিয়েছি, গাজরগুলোকেও আমি একই রকম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কলি, আর এখানে পেঁয়াজ কলির সাথে যে পেঁয়াজগুলো ছোট ছোট থাকে সেই পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো আছে। এখানে আমি বড় সাইজের 2টো কাঁচামরিচকে লম্বা লম্বা করে একই রকম সাইজে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি রসুন কুচি। চুলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এতে 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। আমি পুরো রান্নাটাই চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে রান্না করব। এখন আমি এতে রসুন কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। এখন 1 মিনিটের মতো একটু ভেজে নিব। দিব গাজর কুচি। গাজরকে 1 মিনিটের মতো একটু ভেজে নিব। গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আগে গাজরটা দিয়ে দিয়েছি। এক মিনিট হয়ে গেছে। এখন আমি এতে ক্যাপসিকাম দিয়ে দিব। এখন আবার একটু নেড়ে নিব। এক মিনিট হয়ে গেছে। খেয়াল রাখতে হবে সবজিগুলোকে পুরোপুরি সেদ্ধ করা যাবে না। এখন আমি এর সাথে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। এখন দিব 1 টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ দিব টমেটো কেচাপ, আর দিব 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস, হট চিলি সস। এখন একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব নুডলস, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব একসাথে মিক্স করে নিব। এখন চুলার আঁচ হাইতে রেখে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। এখন 1/2 টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। সবশেষে দিয়ে দিব পেঁয়াজ কলি। এখন একটু নেড়েচেড়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল হাক্কা নুডলস। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।